ওর সাথে বিয়ে হলেই আমার অনেক ঝামেলা হয়, অনেক প্রবলেমে পড়তে হয়, কারণ বউকে অনেক সুন্দর লাগতে হবে। ওর কথা হচ্ছে যে এত ভারী ভারী গয়না পরো, সোনার গয়না, এত ভারী একটা ড্রেস পরো। আমি 5.5 ঘন্টা এখানে বসে, আমি এখনো খাইনি, আমায় খেতেও দেয়নি। বিয়ের শুরুর দিন থেকেই অত্যাচার শুরু হয়েছে আর কি। সেটার কারণ হচ্ছে যে জানি না বাকি জীবন এর আগের বার একবার বিয়ে করতে গেলাম, সে সুইসাইড করলো। কি কারণে হয়তো করতে চাওনি মনে হয় বাকি এখনো না, 7 জন্য বলতে তো একটা কথা আছে। আচ্ছা, তো আমরা 3 বার বিয়ে করেছি এই জন্মে, আরো কতবার জানি করি। হ্যাঁ মরার আগ দিন পর্যন্ত বিয়ে করতে চাই।